গাইজ আখের বিটিএস মেম্বাররা হাসি দেয় কিভাবে? জি হ্যাঁ, হাসি দেয় কিভাবে। কিন্তু তার আগে যদি আপনি বিটিএস কে পছন্দ করেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর ব্ল্যাকপিঙ্ক কে পছন্দ করলে কমেন্ট করুন। ওয়েল, সবার আগে আমাদের আরএম। নেক্সট আছে আমাদের জে হোপ, যিনি এমন ভাবে হাসি দেন। এখন আসি আমাদের প্রিয় জিনের কাছে, যিনি কিছুটা এমন ভাবে হাসি দেন। some kind of shop. And এখন আছে আমাদের সুগা। নেক্সট আছে আমাদের কিউট জিমিন, যিনি কিছুটা এমন ভাবে হাসি দেন। এখন আসি আমাদের জঙ্কুকের কাছে, যিনি কিছুটা এমন ভাবে হাসি দেন। আর সবশেষে আছে আমাদের প্রিয় কিম তেহং, যিনি কিছুটা এমন ভাবে হাসি দেন। 제일 자주 시켜 먹는 배달 음식. 죄송합니다.